আসসালামু আলাইকুম মাই ভিউয়ার্স। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। বাট আসলে একটু মন খারাপ, কারণ কিছুক্ষণ আগে এই দুপুরে মানে ৩টার পরে বিকালের দিকে শিলাবৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি এবং শিলাবৃষ্টি হয়েছে, যার কারণে আমার গাছগুলোর প্রচুর ক্ষতি হয়েছে। দেখেন, মানে গাছগুলো জাস্ট দুমড়ে মুচড়ে পাতাগুলো ছিঁড়ে অবস্থা অনেক খারাপ করে দিয়েছে। আমার দেখে খুবই খারাপ লাগতেছে। সবসময় তো আপনাদের সাথে ভালো ভিডিওই শেয়ার করি, আজকে একটু আসলে মন খারাপ লাগতেছে, এই ভিডিওটা একটু শেয়ার করতেছি। আসলে আমার খুবই খারাপ লাগতেছে। দেখেন কীভাবে পাতাগুলো ছিদ্র করে দিয়েছে। এই যে মরিচ পাতাগুলো দেখেন, মরিচ গাছ, বোম্বাই মরিচ গাছগুলো দেখেন কীভাবে করে, মানে কত বড় বড় শিলাবৃষ্টি পড়েছে, মানে ভাবা যায়। দেখেন প্রত্যেকটা পাতা, এমন কোনো গাছ নাই যে গাছগুলোকে থেতলিয়ে না দিয়েছে। দেখেন এই যে আগাগুলো দেখেন, কতগুলো আগা দেখেন, আরও আছে। মানে প্রত্যেকটা গাছের এখন তো ওরকমভাবে দেখা যাইতেছে না, কিন্তু প্রত্যেকটা গাছেরই আপনার পাতাগুলো থেতলিয়ে দিয়েছে। দেখেন এই যে প্রত্যেকটা পাতাই দেখেন, কোনো পাতা আস্তা নাই। দেখেন যে কীভাবে করে থেতলিয়ে দিয়েছে, পাতাগুলো টুকরো টুকরো করে হয়ে গেছে এবং ফুলও ঝরে গেছে, প্রচুর ফুলও পড়ে গেছে। দেখেন এই যে পাতা এবং আগা দেখেন, গাছের আগাও নাই। দেখেন এই যে আগা নাই। দেখেন এই যে একটা, এই যে আগা নাই। এই দেখেন চিচিঙ্গা গাছের দেখেন আগা পাতাগুলো, যে রেহা গাছের পাতাগুলো দেখেন কীভাবে ছিদ্র করেছে। দেখেন মানে দেখেন কতগুলো ছিদ্র করেছে। দেখেন এই দেখেন, তারপরে দেখেন আগাগুলো, মানে আসলেই কিছুক্ষণ আগে আমি অনেকগুলো আগা ফালিয়ে দিয়েছি, অনেক আগা ছিঁড়ে ফেলে দিয়েছে। এইখানে দেখেন মানে এরকমভাবে বৃষ্টি আর শিলাবৃষ্টির কারণে দুমড়ে মুচড়ে গেছে গাছগুলো। তারপর দেখেন এই যে কত বড় একটা ফোঁটা, মানে শিলাবৃষ্টি হলে এরকম বড় বড় একটা ছিদ্র হয়। দেখেন মানে কোনো পাতাই যারে বলে আস্ত নাই, মানে এক একটা পাতা দেখেন মানে কত বড় বড়। এই দেখেন কত বড় শিলাবৃষ্টি হলে যে এত বড় বড় একটা ছিদ্র হতে পারে। দেখেন মানে খুবই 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 খারাপ লাগতেছে। আমার এত শখের বেগুন গাছগুলো দেখেন, বেগুন গাছের পাতা, মানে একটা বেগুন গাছের পাতাও যাকে বলে আস্ত নাই, প্রত্যেকটা পাতাই দেখেন এই যে, দেখেন এই যে পাতাগুলো ছিঁড়ে দেখেন লাল শাকগুলো কীরকম করে, মানে প্রত্যেকটা গাছগুলোই মানে দেখেন মানে কত বড় বড় শিলাবৃষ্টি হলে এত বড় বড় একটা ছিদ্র হয়। আসলেই আমরা অনেক সময় কিন্তু বাংলাদেশের অনেক ভিডিওতেই দেখি বা অনেক সময় অনেক খবরে দেখি আমরা যে শিলাবৃষ্টির কারণে ব্যাপক ক্ষতি হয়েছে, আমরা এগুলো আসলে বাংলাদেশে থাকতে দেখতাম, আসলে খবরেই বেশি দেখেছি। বাস্তবে নিজের আসলে না হলে বোঝা যায় না যে আসলে কত ক্ষতি হয় শিলাবৃষ্টিতে। দেখেন এই যে মানে একটা গাছের একটা পাতাও যারে করে আস্থা নাই। দেখেন এই যে মানে এত সুন্দর একটা গাছ, দেখেন কত বড় একটা ডাল। দেখেন মানে ভাবা যায় না যে এত ক্ষতি হয়েছে। এই যে লাউ গাছ, এই দেখেন মানে প্রত্যেকটা পাতারই দুই তিন টুকরো করে দিয়েছে, একটা পাতাও যারা বলে আস্ত নাই। এবং কি আগাগুলো দেখেন, এই যে আগায় যেখানে পড়েছে ওইখানে থেতলিয়ে গেছে। দেখেন এখানে আগায় পড়েছে, আগার এখানে থেতলিয়ে দিয়েছে। দেখেন কীভাবে থেতলাই গেছে, মানে এগুলো তো কাছে, আর ভিতরের যেগুলো আছে দেখেন এই যে আগা যেখানে পড়েছে ওইখানেই আগাটা পুরা ভেঙে গেছে। লাউ গাছের পাতা তো আসলে সব পাতাই তো সবজির পাতা নরম থাকে। দেখেন আর কীভাবে দাগ হয়েছে দেখেন, মানে দেখেন এই যে পাতাগুলো, মানে কোনো পাতাই দেখেন বলে আস্ত নাই। দেখেন ওই যে পুঁই শাকগুলো দেখেন কীভাবে করে ছিদ্র হয়ে সে মানে পুরা জাস্ট শুয়ে শুয়ে আছে, মনে হয় যে শুয়ে আছে। আর পাতাগুলো দেখেন মানে এক একটা পাতা মানে কয়টা করে টুকরো হয়েছে। দেখেন মানে কাউরে দেওয়ার মতো যে একটা লাউ পাতা আছে তা নাই, যে কেউকে দেবো যে আমি লাউ পাতাগুলো, মানে ওই রকম প্রত্যেকটা পাতাই মানে ফুটো ফুটো হয়ে গেছে। দেখেন এই যে আসলে এই দেখেন একটা গাছে একটা পাতায় কতগুলো করে ছিদ্র হয়েছে। দেখেন এই যে প্রত্যেকটা পাতায় ছিদ্র ছিঁড়ে গিয়েছে, ছিদ্র হয়েছে। এই দেখেন এই যে, এই যে আসলেই মানে খুবই খারাপ লাগতেছে। যেইখানে পড়েছে দেখেন আগাগুলো আসলে মানে যেখানে পড়েছে আগায় থেতলাই গেছে জাস্ট। মানে আপনার লাউ পাতা যে আমি চাইছি অনেককেই দেব, দেখেন মানে কীভাবে পাতাগুলো মনে হয় যে ছিঁড়ে দিয়েছে, যেমন পাখিতে যেরকম
কোনো কিছু করে, বা মুরগিতে যেরকম মানে পা দিয়ে করে আশ্রিয়ে দিলে যেরকম হয়, এরকম করে মনে হয় কি কেউ আশ্রিয়ে দিয়েছে পাতাগুলোকে, এরকমভাবে দেখেন। মানে আল্লাহর রহমতে যে কিছু লাউ হয়েছিল বিধায় এগুলো নিচে আছে, লাউগুলোর কোনো ক্ষতি হয়নি। আসলেই পাতাগুলোর প্রচুর ক্ষতি হয়েছে, প্রত্যেকটা পাতা দেখেন, মানে না দেখাইলেই না, দেখেন এই যে পাতাগুলো কত বড় বড় ছিদ্র হয়েছে। দেখেন এই যে ভিতরে কালো মরিচ গাছটা দেখেন এই যে কীভাবে ডালগুলো ভেঙে দিয়ে দুমড়ে মুচড়ে দিয়েছে। দেখেন এই যে মানে পুরো প্রত্যেকটা দেখেন ডাল, এগুলো এগুলো এরকম মানে ভাবা যায়। দেখেন এখন কিন্তু এই বছরে ওয়েদার এমনিতেই প্রচুর খারাপ, অত ভালো না ওয়েদার। আর যদি হয় শিলাবৃষ্টি তাহলে তো আসলেই দেখেন এই যে এখন বন্ধু বান্ধবদের সবাইকে দেবো ভাবছি লাউ শাক বা লাউ দেবো। দেখেন এত সুন্দর একটা গাছ হয়েছিল, দেখেন কত বড় বড় একটা ছিদ্র হয়েছে। দেখেন একটা পাতাও যারে বলে আসতো না যে কেউ কে পাতা দেবো। দেখেন গাছগুলো সব মানে এগুলো কালকে হয়তো বা নষ্ট হয়ে যাবে অনেক গাছই। এই যে ফুল দেখেন, ফুল মানে ফুলের পাপড়িগুলো পুরা, এই যে ফুল গাছগুলো দেখেন মানে যেখানে পড়েছে জাস্ট মানে থেতলাই গেছে। দেখেন যে ফুলগুলো ছিঁড়ে থেতলাই গেছে, যেখানে ফুলের পরে ফুলগুলো নষ্ট হয়ে গেছে। তারপরে গাছগুলো দেখেন কি অবস্থা হয়েছে, এই যে ফুলগুলো থেতলে গেছে। এত সুন্দর গাছগুলো হয়েছিল। এই যে গতকালকে আজকে একজন ভাবি বলেছিল যে ভাবি আমার কিছু করলা পাতা দিন। দেখেন মানে দেওয়ার মতো কোনো পাতা রাখে নাই, যে একটা পাতাও ভালো নাই। দেখেন প্রত্যেকটা পাতাই এরকম হয়ে গেছে ছিঁড়ে। এবং দেখেন এইখান থেকে গাছ ওই অনেক ছিঁড়ে দেখেন এই যে দুমড়ে মুচড়ে দিয়েছে জাস্ট, মানে এরকমভাবে দেখেন এই যে কীভাবে ছিঁড়ে গেছে। দেখেন এইখানে একটা কলি ছিল, এরকম একটা থোকা ছিল ফুলের, সেই থোকাটাও এই যে ছিঁড়ে গেছে। তারপর দেখেন এই যে ভিতরে লাউ পাতা, দেখেন একটা লাউ পাতা যারা বলে আসতো নাই। দেখেন এই লাউ পাতাগুলো মানে মানে কোনো বন্ধু বান্ধব বা কাউকে দেওয়ার মতো আছে। দেখেন যাই হয়েছিল মাশাআল্লাহ খারাপ হয়নি, কিন্তু এই যে শিলাবৃষ্টির কারণেই এই যে ক্ষতিটা হলো। দেখেন এই যে সূর্যমুখী ফুলের দেখেন কয়টা ছিদ্র হয়েছে, দেখেন এই যে কয়টা ছিদ্র হয়েছে। দেখেন পাতাগুলো ছিঁড়ে গেছে, তারপরে ফুলগুলো পড়ে গেছে। দেখেন এই যে প্রত্যেকটা ফুলই, এই ফুলগুলোতেও শিলাবৃষ্টি পড়েছে। এখন বোঝা যায় না, অবশ্য কালকে বোঝা যাবে কি অবস্থা হয়েছে। তারপরে দেখেন এই যে এখানে আমার ছোট ছোট বেবি যেই কলমি শাকগুলো ছিল, সেই কলমি শাকগুলোকেও মানে জাস্ট মাটির সাথে মিশিয়ে দিয়েছে। এখন আবার বৃষ্টি নামতেছে প্রচুর, জানি না আবার শিলাবৃষ্টি পড়বে নাকি। মরিচ গাছগুলো এই যে এই আর কি, আসলে খুবই খারাপ লাগতেছে। এর জন্য ছোট একটা ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন এই যে পাতাগুলো কিভাবে ছিঁড়েছে, দেখেন মানে কোনো একটা পাতা আস্ত রাখে নেই, মানে পাতাগুলো মনে হয় যে এভাবে ছিঁড়েছে, মানে ভাবা যায় না যে শিলাবৃষ্টিতে এত ক্ষতি হয়। সবাই দোয়া রাখবেন আমার জন্য এবং আমার গার্ডিয়ানের জন্য, আমার ফ্যামিলির জন্য। আসলেই খারাপ লাগতেছিল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে সবসময় ভালো ভিডিও শেয়ার করি। আসলেই আজকে এরকম অবস্থা, আসলেই জানি আপনাদেরও খারাপ লাগবে। এখন প্লিজ আপনারা দোয়া রাখবেন সবাই আমার গার্ডেনের জন্য, যাতে এটা আসলে কাভার করে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।